রান্নায় হাতে খড়ি থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমার রান্নার বিষয় হলো সর্ষে চিকেন। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। এই সর্ষে চিকেন রান্না করতে গেলে লাগবে চিকেন। আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি নিয়েছি একটা, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি, সামান্য একটু চিনি নিয়েছি, এখানে 3 চামচ সর্ষেকে পেস্ট করে নিয়েছি, সঙ্গে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর একটু নুন। এখানে পেঁয়াজ বেটে নিয়েছি আর নিয়েছি রসুন আদা। আমি এখান থেকে 1 চামচ রসুন দেব, 1 চামচ আদা দেব। পেঁয়াজও সবটা দেব না, প্রয়োজন মতো একটা পেঁয়াজ দেব আর 2 চামচ সর্ষে বাটা দেব। আর গার্নিশিংয়ের জন্য আরও 3-4টে লঙ্কা নিয়েছি। লাগবে এখানে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর নিয়েছি রেড চিলি পাউডার 1 চামচ, আর নিয়েছি হলুদের গুঁড়ো, প্রয়োজন মতো নুন। আর রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। এখন আমি রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়েছে, আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। সর্ষের তেলও গরম হয়েছে, এবার এখানে সামান্য একটু চিনি দিচ্ছি। চিনিটা ফুটে উঠলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। হ্যাঁ, চিনিটা ফুটে উঠেছে, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। চিনিটা আমি দিয়েছি একটু ক্যারামেল টাইপের করে রঙের জন্য। পেঁয়াজটা ভাজি হয়ে আসলে অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। তেজপাতাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দেব আদা পেস্ট। 1 চামচ আদা দিলাম। এক চামচ রসুন দিলাম। আদা রসুন পেস্টটা ভালো করে ভেজে নেব। আর একটু আদা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব বড় একটা পেঁয়াজ পেস্ট।
এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। চিলি পাউডারের প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো চিড়ে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন ওরকম ঝাল দেবেন। এবার দিয়ে দেব চিকেনের পিসগুলো। এবার ঢাকা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এই সর্ষে চিকেনটা রান্না করে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা রান্না করে দেখবেন। এটা গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, এমনকি পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খাওয়া যায় এবং খেতে খুব ভালোই লাগে। এবার আমি ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি, হ্যাঁ মাংসটা আমার প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে আরো 2-3 বার তুলে নেড়ে দিয়েছি। প্রায় 20 মিনিটের মতো রান্না হয়েছে। এখন আমি দিয়ে দেব সর্ষে বাটা। আমি এখানে 2 চামচ সর্ষের পেস্ট দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি যেভাবে করেছি ওইভাবে আপনারা করে দেখবেন, খুবই ভালো হয়। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমার ভিডিওটাতে সাবস্ক্রাইবও করবেন, তাহলে আমি যে ভিডিওগুলো দেব আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারবেন। সামান্য আরেকটু
সর্ষে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ঝোলটা। আমি মিক্সিতে যে সর্ষেটা পেস্ট করেছি মিক্সির জলটা দিলাম। আর বাদ বাকি গরম জল দিচ্ছি। আর একটু জল দিচ্ছি। উপর দিয়ে দেখার সৌন্দর্যের জন্য কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা তুলে দেখছি। 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। হ্যাঁ, একদম হয়ে গেছে। এখন নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। নামানোর আগে সামান্য একটু সর্ষের তেল উপর দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুব ভালো আসে। হ্যাঁ, নামিয়ে নেব এখন। আমার সর্ষে চিকেনটা রেডি হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি।